নমস্কার বন্ধুরা, হোমিও চর্চাতে আমি ডাক্তার গৌতম ভূঁইয়া আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হোমিওপ্যাথির একটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন ইপিকাক। এই ইপিকাকের চারিত্রিক বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ লক্ষণগুলি, কোন কোন ক্ষেত্রে আমরা ইপিকাক ব্যবহার করব, সেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন সরাসরি আলোচনায়। ইপিকাক একটি প্ল্যান্ট কিংডম মেডিসিন, অর্থাৎ উদ্ভিজ্জ মেডিসিন। ইপিকাক গাছের রুট থেকে এই মেডিসিনটি তৈরি হয়েছে। ইপিকাক কাহনা রুট থেকে তৈরি হয়েছে। ইপিকাক চিলি এবং প্যালিয়েটিভ টাইপ অফ মেডিসিন, শর্ট অ্যাক্টিং মেডিসিন। এই ইপিকাক মেডিসিনটি আমাদের সব সময়ের জন্য দরকার। ইপিকাকের কনস্টিটিউশনটা কীরকম, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কীরকম? অ্যাডাপ্টেড টু কেস হেয়ার ইজ গ্যাস্ট্রিক সিমটমস আর প্রিডোমিনেন্ট। যেখানে গ্যাস্ট্রিক সিমটমস, গ্যাস্ট্রিক ডিজঅর্ডার একটা আছে, সেই সব ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। ব্যাড এফেক্ট অফ ওপিয়াম, কুইনাইন, আর্সেনিক, কুইনাইন, ওপিয়াম এর কুফলতার থেকে আমরা এই ইপিকাকের লক্ষণ প্রকাশ পাই। ইপিকাকের টাং কীরকম? ক্লিন পরিষ্কার টাং, স্লাইডলি কোটেড, হালকা কোটেড থাকে। Stomach has a hanging down, patient becomes relax. Troubles arising from fat food. এই ইপিকাকের রোগটার লক্ষণগুলো প্রকাশ পায় কীভাবে? চর্বি জাতীয় খাবার খেয়ে, পোর্ক ফুড অর্থাৎ শূকরের মাংস খেয়ে, পেস্ট্রি, ক্যান্ডি ইত্যাদি থেকে এর লক্ষণ প্রকাশ পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আমরা সমস্ত ক্ষেত্রেই ইপিকাক ব্যবহার করতে পারি। যেখানে সব সময়ের জন্য একটা নস্যা এবং নস্যা ভাব অর্থাৎ বমি ভাব আছে, সেই সব ক্ষেত্রে আমরা এই ইপিকাক ড্রাগটি ব্যবহার করতে পারি। অ্যাপ্লিকেবল all the diseases when constant and continual নস্যা অর্থাৎ এই বমি ভাবটি সমস্ত রকম রোগের ক্ষেত্রেই প্রকাশ পায়। ইপিকাকের এটা একটা বৈশিষ্ট্য। নস্যা অ্যাকম্পানিড বাই মোস্ট অফ দ্য কমপ্লেক্স, বেশিরভাগ রোগের ক্ষেত্রেই এই নস্যা বমি ভাবটা থেকে থাকে। ইপিকাক কী ধরনের খাবার খেতে পছন্দ করে? ডেলিকেসিস ফুড, সুস্বাদু খাবার। ইপিকাক ভমিটিং কীরকম, অর্থাৎ বমিটা কীরকম? বমিটা হচ্ছে লার্জ কোয়ান্টিটিজ, অনেকটা পরিমাণে বমি করে। টেনাসিয়াস, উঠাতে পারে না। হোয়াইট মিউকাস, তার সঙ্গে একটা অ্যাবডোমিনাল কাটিং পেন অ্যাক্রস দ্য নেভেল, অ্যাক্রস দ্য আম্বিলিকাস, লেফট টু রাইট, যেটা বাঁ দিক থেকে ডান দিকে চলে যায়। বাঁ দিক থেকে ডান দিকে ব্যথা যায় ল্যাকেসিস, ডান দিক থেকে বাঁ দিকে আসে লাইকোপোডিয়াম। এইসব টুকিটাকিগুলো মনে রাখতে হবে। ইপিকাকের ডায়রিয়া কীরকম? ডায়রিয়া, পায়খানা, ডিসেন্ট্রিক ডায়রিয়া, আমোসাই টাইপের ডায়রিয়া, অটার্নাল ডায়রিয়া, শরৎকালীন একটা আমোসাই। ইপিকাক থার্স্টলেস পেশেন্ট, ডায়রিয়ার সময় জল তেষ্টা থাকে না। ইপিকাকের ডায়রিয়াটা কীরকম? অনেকটা পরিমাণে পায়খানা করে। হোয়াইট মিউকাস, গ্রিন মিউকাস, সবুজ ধরনের জেলি লাইক সাবস্টেন্স, থকথকে থলথলে আমোসাই। হোয়াইট মিউকাস
bloody fermented, slimy, foamy, like frothy molasses. অ্যাসাইটিক কলেরা কীরকম, পেট ফুলে পেট ফেঁপে যায়, তার সঙ্গে ডায়রিয়া। সেই সময় পেশেন্টের বমি ভাব এবং বমি হয়ে যাওয়া সব সময় কনস্ট্যান্ট প্রেজেন্ট থাকে। নাসা অ্যান্ড ভমিটিং কন্টিনিউয়াল ফার্স্ট স্টেজ। সেকেন্ডারি স্টেজ অফ অ্যাসাইটিক কলেরা, সেখানে নসা ভমিটিং তো আছেই, তার সঙ্গে পারসিস্টেন্ট প্যারাক্সিজিমাল অ্যাটাক, ভমিটিং। পেশেন্ট বিকামস উইকনেস অ্যান্ড এক্সস্টেড। এরপরে আমরা একটু চেস্টের সিমটমসে যাই। চেস্ট, কাপ টাপ ইত্যাদি, অ্যাজমাটিক কাপ, ড্রাই কাপ। চেস্টের সিমটমস কীরকম? প্যারাক্সিজিমাল স্প্যাজমোডিক অপারেশন অফ চেস্ট, একটা দম বন্ধকর ভাব চেস্টের মধ্যে। টেকিং কোল্ড, ঠান্ডা থেকে তার এই দম বন্ধকর একটা ব্যাপার বুকের মধ্যে, এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। ড্রাই স্প্যাজমোডিক কাপ, শুকনো এবং দম বন্ধকর কাশি। এন্ডিং টু চকিং অ্যান্ড গ্যাসগিং, গলাটা কেটে ফেলছে এইরকম ধরনের তার একটা কাশি। হুপিং কাপ উইথ এপিস্ট্যাক্সিস, কাপ উইথ স্নিজিং, হাঁচি একসঙ্গে। চাইল্ড বিকাম স্টিফনেস, কাশতে শিশুরা স্টিফ। কনভালসিভ কাপ, শিশুদের ক্ষেত্রে কনভালসিভ কাপ, কাশতে খিঁচুনি। সেই সময় শিশু স্টিফনেস, হাত পাতার একটা শক্ত হয়ে যায়। পেশেন্ট বিকামস পেল অ্যান্ড ব্লু, লসেস হার ব্রেথ, তার শ্বাস নিতে খুবই কষ্ট হয়, শ্বাস হারিয়ে ফেলে অনেক সময়। এটা খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে নসা অ্যান্ড ভমিটিং তো আছে, কাশির সঙ্গে একটা নসা ভমিটিং। অ্যাজমাটিক কাপ, ওয়েট অ্যান্ড অ্যাংজাইটি অফ চেস্ট, সাডেন হুইজিং ডিসনিয়া, হঠাৎ করে তার হাঁপানি এবং বুকের মধ্যে একটা ভারী ভাব এবং একটা দম বন্ধকর ব্যাপার। থ্রেটেন্ড সাফোকেশন, একটা হুমকি দেওয়ার মতো তার একটা সাফোকেশন, দম বন্ধ। সেটা হুইজিং ডিসনিয়া, অ্যাগ্রাভেট বাই মোশনে অ্যাগ্রাভেশন, যে কোনো রকম মোশনেতে তার লক্ষণগুলো বৃদ্ধি পায়। হেমোপটেসিস অর্থাৎ কাশতে বমি। সেই বমিটা কীরকম? ব্রাইট রেড ব্লাড কামস উইথ গ্যাসেস, প্রবাহিত হয়ে যাচ্ছে ভিতরে, মনে হচ্ছে লাঞ্চ থেকে আসছে গ্যাসেস। হেমোরেজ, ইপিকাকের হেমোরেজ কেমন? অ্যান্টি হেমোরেজিক ড্রাগ ইপিকাক একটি। হেমোরেজ কীরকম? রিলিফ এক্সজশন ফলোয়িং ব্লিডিং ফ্রম দ্য ডিফারেন্ট অরিফিস অফ দ্য বডি। পেশেন্টের ক্লান্তিকর অবস্থা দূর হয় যখন যে কোনো অরিফিস দিয়ে রক্তক্ষরণ একটু হয়। কার্বোভিজা আছে, চাইনা, এইসব বিভিন্ন মেডিসিনে আমরা এরকম ধরনের লক্ষণ পাই। হেমোরেজ ফ্রম দ্য উম, অর্থাৎ ইউটেরাস থেকে যখন রক্তক্ষরণ হয় সেটা ব্রাইট রেড, তার সঙ্গে নসা, ভমিটিং। মেট্রোরেজিয়া উইথ নসা অ্যান্ড ভমিটিং, ব্রাইট রেড ব্লাড,
মেড শেষ কীরকম? মেড শেষ হচ্ছে আর্লি অ্যান্ড প্রফিউজ মেডস উইথ নসা। একটা মিলিয়ারি ইরাপশন ডিউরিং জেস্টেশন পিরিয়ড। এই ইরাপশনগুলো উঠতে খুব কষ্ট হয়, কষ্টকর অবস্থা ওঠার সময় উদ্ভিদগুলো। এটা একটা খুব গুরুত্বপূর্ণ মিলিয়ারি ইরাপশন। ইপিকাকের ফিভার কীরকম? ফিভার, চাইল্ডের ফিভার, জ্বর, ইন্টারমিটেন্ট টাইপ অফ ফিভার, থেমে থেমে জ্বর, চিলিনেসটা কম থাকে কিন্তু হিট বেশি থাকে, গায়ের তাপমাত্রা খুব বেশি থাকে, উইথ থার্স্ট। সেক্ষেত্রে কিন্তু থার্স্ট, জল তেষ্টা থাকতেও পারে। ইপিকাক অ্যাকচুয়ালি থার্স্টলেস ড্রাগ। জ্বরের ক্ষেত্রে কিন্তু একটু জল তেষ্টা থাকতে পারে। একটা হাত গরম, একটা হাত ঠান্ডা, মাথা সবসময় গরম থাকে, হট। গ্যাস্ট্রিক ক্যাটারাল ফিভার, পোস্টপন্ডিং টাইপ অফ ফিভার, ওই থমক দিয়ে জ্বর। জ্বরটা কিন্তু লং লাস্টিং, অনেকক্ষণ ধরে জ্বরটা থাকে। তার সঙ্গে নসা অ্যান্ড ভমিটিং তো আছেই। ইপিকাকের অ্যাগ্রাভেশন কখন হয়? ইপিকাক ড্রাগসের অ্যাগ্রাভেশন, মোশনে অ্যাগ্রাভেশন, ড্রাই ওয়েদারে অ্যাগ্রাভেশন, উইন্টার অ্যাগ্রাভেশন, ওয়ার্ম রুমে গেলে অ্যাগ্রাভেশন। অ্যামিলিওরেশন কখন হয়? অ্যামিলিওরেশন হয় ওপেন এয়ার, ইন দ্য ওপেন এয়ার। যখন খোলা বাতাসে যায় তখন ইপিকাকের আরাম বোধ করে লক্ষণগুলো সম্পর্কে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। শীঘ্রই আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি। ধন্যবাদ।